এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আজকে অনেকদিন পর আমি আবার আমার সারাদিনের একটা ব্লগ শেয়ার করব বলে ভিডিওটা করতে শুরু করেছি। এখন বাজছে 11:30 12টা হবে। হ্যাঁ, তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কেন ভিডিওটা মানে কি নিয়ে বানাতে যাচ্ছি। আজকে আমাদের কথা ছিল 4-5টা নাগাদ ওরা ডেলিভারি দেবে, তো সেই রকম ভেবেছিলাম যে সকালে লাঞ্চ করে ভাত খেয়ে তারপরে আমরা যাবো সুস্থভাবে 2-2:30 নাগাদ বেরোবো। তো হঠাৎ ওরা সকালবেলায় প্রায় 8:30-9টার সময় ফোন করে বলে যে না, আপনারা 2-3টার মধ্যে চলে আসুন। সেই জন্য আমাদের আর মানে তখন ব্রেকফাস্ট অলরেডি আমার বানানো কমপ্লিট। তো আমরা কি করবো, তো ব্রেকফাস্ট আমরা আজকে হেভি হয়েছিল, তো ব্রেকফাস্টটা খেলাম 3 জনে। তারপরে ভাবলাম ঠিক আছে, সুদীপও একবার অফিস যাওয়ার কথা ছিল, ও অফিস গিয়েছিল। তো আমি ভাবলাম আজকে মানে একটা ভয় এক্সাইটমেন্ট সবই একসঙ্গে কাজ করছে, সেই জন্য মানে আর রান্না করার আমার একটুকুও ইচ্ছে করছে না। তো সেই জন্য আমি ভাবলাম যে টপ রেমন আছে, তো টপ রেমনটাই বানাবো। তো আমি আর সুদীপ ওটাই খেয়ে নেবো। আর রমনকে দেখছো, শুনতে পাচ্ছ শব্দ, মানে সারাক্ষণ দুষ্টুমি। তো রমনকে একটু সেরেলাক খাইয়ে নেবো, তারপরে আমরা বেরিয়ে যাবো। আমারও স্নান হয়ে গেছে, চুলটা এখনো শুকোয়নি ভালো করে, তো ওটাকে আমি এখন পরে রেখেছি। তারপরে রেডিও হতে হবে। ড্রেসটা আমি পরে নিয়েছি, তোমাদেরকে আমি ফাইনাল আউটফিটটা দেখাবো। আর চুলটা আপাতত বেঁধেই রেখেছি, এটাকে একটু পরে ঠিকঠাক করবো। টপ রেমনটা বানিয়ে নিই, ওটাও ঠান্ডা হতে টাইম লাগবে। আর আইব্রো টাইব্রো তো কিছুই করা হয়নি আমার। একটু ভেবেছিলাম সাজুগুজু করবো, কিন্তু কোনো পার্লার খোলা নেই। আমি মানে খুব ইচ্ছে ছিল আমার যে একটু আইব্রোটা ঠিকঠাক করে কিন্তু সেজে গুজে যাবো, কিন্তু কোনো পার্লার কিচ্ছু খোলা নেই, সেজন্য আমার কিছুই হয়নি। যেমন আছি তেমনি অবস্থায় যাচ্ছে। আর ভুবনেশ্বর আমরা অনেক দিন পর যাচ্ছি, মানে আগে গিয়েছিলাম, আমার দাদু এসেছিল তখন মার্চ মাস করে দোলের সময় আমরা পুরী গিয়েছিলাম, তখনই আমরা ভুবনেশ্বরটা একবার ঘুরে এসেছিলাম। তো তারপরে এই যাচ্ছি এবার মাঝে আমরা মানে লকডাউন বা করোনার আগে না আমরা প্রায় যেতাম। দাও এক মিনিট ধরো, এই দেখো, এই যে আমার রঙ্গন রেডি হয়ে গেছে। হাই বলো, হাই হাই করো, হাই করো, হাই করো, হাই। এটা উল্টো হাতে হচ্ছে, এই হাতে করো হাই। হ্যাঁ, তো তখনই আমরা গিয়েছিলাম ভুবনেশ্বর। তো আমরা লকডাউন করোনা বা লকডাউন আগে হলে কি হতো যে প্রায় মাসে একবার কি 2 মাসে একবার যেতাম। তো অনেকদিন পর ভুবনেশ্বর যাচ্ছে। হ্যাঁ, মাঝে একদিন গিয়েছিলাম, তো যেদিন বুকিং করতে গিয়েছিলাম সেদিন একদিন গিয়েছিলাম। তো সেদিনটাতে কি বলতো, মানে 2টোর সময় তো সব বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা গিয়েছি, সব কাগজপত্র কাজ বাজ ওই নিয়েই ব্যস্ত ছিলাম। তার ফলে ততক্ষণে ভুবনেশ্বর পুরো বন্ধ হয়ে গেছে, মুখে হাত দিও না বেটা, বন্ধ হয়ে গেছিল। তো সেই জন্য আমরা তখন আর কিছু ঘুরতে পাইনি। সেই কটকে গেলাম, কটকে কিছু খেলাম, তো সেই খেয়ে আমরা খেলাম মানে ধাবাতে খেয়েছিলাম। তো ওই ধাবাতে খেয়ে তারপরেই চলে এসছে, সবই তো বন্ধ। তো আজকেও ভেবেছিলাম একটু ঘুরবো, যদি ওরা এটা যদি আমাদেরকে আগেই বলে দিত যে 1-2টোর মধ্যেই ঢুকতে হবে, 2-3টোর মধ্যেই ঢুকতে হবে, তাহলে আর আজকে সকাল থেকে ব্রেকফাস্টও করতাম না, সুদীপ অফিসটা ছুটি নিত, আমরা মানে সকালই গিয়ে একটু ভুবনেশ্বরটা ঘুরে কিছু খাওয়া দাওয়া করে আসতাম। এখানে কিচ্ছু পাওয়া যায় না, তো মানে শুধু ওই ঘরেই আমি যেটুকু রান্না করি যা করি ওইটুকুই খাওয়া হয় আমাদের। সেই জন্য ওখানে গেলে একটু ভালো মন্দটা খাওয়া হয়, ঘোরা হয়। তো সেই জন্য ভেবেছিলাম যদি জানাতো তাহলে সকালে হয়ে যেত। তো যাই হোক, এখান থেকে রেডি হয়ে সুদীপের একটু অফিসটা করা হলো, আমাদেরও স্নান খাওয়া করে তাহলে যাবো, তাহলে তাড়াতাড়ি চলে আসা হবে। যাই হোক, আমি চলো লাঞ্চটা বানিয়ে নিই। তোমরা আমার সঙ্গে আজকে সারাদিন কন্টিনিউ থাকবো, কেমন? এখানে একটু গ্যাপ আছে, প্রত্যেকটা জিনিসকে এখানে ফেলবে। আমার অবশ্য হাফ মেকআপ একটু করা হয়েছে, ওই নুডলস চাউমিন এগুলো খুব পছন্দ করে, মজা লাগে ব্যাপারটা। আর আমাদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। আমরা আজ কোথায় যাব? কোথায় যাবে? হ্যাঁ বলো, ক্যামেরাতে টাটা করো।
থাকো থাকো, ওটা পড়ো না, পুজো হবে। যাও পাপার কাছে যাও। ও নারকেলটা ইয়ে করবে, দাঁড়াও থাকো। थोड़ा सा दे दीजिए। রঙ্গনের মুখে একটু দিয়ে দাও, হয়ে গেল, ছেড়ে দাও, রঙ্গনের মুখে একটু দিয়ে দাও। রঙ্গন টাকা রে, অল্প দাও অল্প দাও। চালু করে দিয়েছি, পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, ওরা বলেছে এক্সট্রা 2 লিটার মতন তেল দেবে, তো সেটাই নেওয়ার জন্য দাঁড়িয়েছি। এবার দেখি কটকের দিকে যাব, কিছু একটা মানে খাওয়ার ইচ্ছা আছে, দেখা যায় একটু বলেছি কিছু একটা খাওয়া দে, তো ও তো মিষ্টি খাবে না, তো দেখা যায় বলছে যে চলো কটকে কিছু একটা দেখা যায়, কিন্তু রেস্টুরেন্ট মনে হয় বন্ধ আছে, কিছু একটা অর্ডার করে দেবো, যেতে যেতে চলে আসবে সে, তোমরা আমাকে কমেন্টে জানিও। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো চলো সঙ্গে, আর কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানিও। এই যে রঙ্গন, বাপ রে, ওর কোনো ইয়ে নেই, শেষ নেই আনন্দের। সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, দিয়ে রেস্টুরেন্টটা একটা রাস্তায় ছিল, তো অনেক খুবই খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, সেই জন্য এই রেস্টুরেন্টটা পেয়েছি, তো এটাতেই ঢুকেছি। তো দেখা যাক এখন
অনেকদিন ধরে কিনেছি যে রেস্টুরেন্টটা ফাঁকাই আছে, একটু রিস্ক লাগছে যে কীরকম খাওয়া দাওয়ার হবে, তাই আমরা আপাতত নুডলসেই গিয়েছি, কারণ ওটাতে একটু কম রিস্ক। আর চিকেন পকোড়া অর্ডার দিয়েছি, তো দেখা যাক ওটাই যেমন দেয় রেস্টুরেন্টে। এখানে উড়িষ্যার কমই রেস্টুরেন্টে খাওয়া হয় আমাদের, আবার এই দিকটা মানে কটক ভুবনেশ্বরে হয়, কিন্তু এদিকে খুব একটা হয় না। তো সেই জন্য এখন দেখা যাক কত দূর কীরকম টেস্ট হয়। আর এই রঙ্গন ও ঘুমিয়েই পড়েছিল, এই দেখছো ও ঘুমিয়েই পড়েছিল। আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সকালে ব্রেকফাস্টটাই ভারী হয়েছিল, তারপরে তো টপটা মানে খেয়েছি দুপুরে, তারপরে মাঝে আর কিচ্ছু খাওয়া হয়নি। ওরা যে কেকটা দিয়েছে সেই কেকটাও আমরা কেউ খাইনি, ওই একটা স্লাইস জাস্ট টেস্ট হয়েছে। তো এই জন্য দেখি যে খেয়ে এটা হয়ে গেলে ডিনারটাও কমপ্লিট হয়ে যাবে। 7:30 কোনো একটা মতন বাজছে এখন। তো আর বোধহয় কি আমাদের বাড়ি আর যেতে হার্ডলি 1 ঘন্টাই লাগবে। তো ডিনারটা করে এখানে ফাইনাল খেয়ে বেরিয়ে যাবো। চিকেন পকোড়াটা বেশ ভালোই বানিয়েছে, ভালো বানিয়েছে না? অনেকক্ষণ পর আবার আমি এসেছি, মানে আমাদের প্রায় ঢুকতে 9:45 10টা হয়ে গেছে, এখন প্রায় 10:30 বাজছে। তো আসলে অনেকটা দেরি হলো, কারণ তখন রেস্টুরেন্টে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে ধরো আমরা যেখানটাতে থাকি আর কি, সেখানে মানে কোনো অনেক ড্রেস চেঞ্জ করে আমি একদম ঘরের ড্রেসেই বসে আছি। হ্যাঁ, তো আর গরমে পারছি না, একদমই পারছি না। তো অনেকটা ধকল গেছে দিয়ে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমরা যে বাড়িটাতে থাকি আর কি, সেখানে 3টে অলরেডি গাড়ি আছে। তো তো সেটা বিশাল বড় কিছু নয়, ওই 3-4টে গাড়ি রাখার মতনই মানে জায়গা। তো বাড়ি মালিকেরও 2টো গাড়ি আছে, তো আর সেখানে আমাদেরটা রাখা সম্ভব নয়। তো যেহেতু আমরা লাস্টে নিয়েছি, তো সামনে একটা বাড়িতে সেখানে সামনে একটা বাড়িতে আন্টি আছে, তার বাড়িতে জায়গা ছিল। তো আমরা সেখানে আন্টিকে বলে জায়গাটা ব্যবস্থা করেছি যে আন্টি আপাতত যদি ধরো এবার যদি ধরো আমরা এখন আছি এখানে, 1-2 মাস পর যদি চলে যায়, তখন আর তো ইয়ে করে দূরে রেখে দরকার লাভ নেই। তো সেই জন্য আমরা ভাবছি যে ওই আন্টির কাছে রেখে দেবো, তাহলে চোখের সামনেও থাকবে, আবার দাঁড়াও আবার দেখতেও পাবো, আবার চোখের সামনেও থাকবে, আবার যাওয়া আসাও করা যাবে, রাখাও হবে। তো সেই জন্য আমরা ওখানেই রেখেছি। আর এ দেখো, আমাদের ওখানে একটা কেক দিয়েছিল, তো ওই পেস্ট্রি কেকটা ওটাই আমি খাচ্ছি, কারণ আমার পেস্ট্রি খেতে খুব ভালো লাগে। আর শুধু পেস্ট্রি একদম পছন্দ করে না, তো সেই জন্য আমাদের বাড়িতে খুব একটা বেশি পেস্ট্রি আসে না। আজকে যখন এসছে তখন আমি এখন একটা বাইক মানে না খেয়ে রাখতে পারছি না ফ্রিজে, তো এটা একটু খাবো। এদা দেখছো ঝামেলা করছে। আর আজকে সবথেকে কষ্ট হয়েছে রঙ্গনের, ওর কিচ্ছু খাওয়া হয়নি সারাদিনে সেভাবে। সেই সেরেলাক দুপুরে খেয়ে গেছে, মাঝে ওই টুকটাক যা খেয়েছে, আর এখনো আবার একটু সেরেলাকি ওকে দেবো, আর তাছাড়া আর কিছু দেবো না পাতলার মধ্যে। ও হ্যাঁ, আর একটা কেক দিয়েছে, আর একটা এই চকলেটটা দিয়েছে, ব্যাস এই দুটোই দিয়েছে গিফট। ও হ্যাঁ, একটা গাছ দিয়েছে, ওই গাছটা আমার বেশ ভালো হলো। ঠাকুরের ওখানে আমি রাখবো করছিলাম, তো দেখি ওই গাছটা ওখানেই রাখা হয়ে গেছে, বেশ ভালো লাগছে না? একদিন তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর ওই জায়গাটাকে প্লিজ ইগনোর করো, ওটা মানে চেয়ার জামা কাপড়ে ভর্তি, সেটা ওদের আশা করি সবার ঘরেই থাকে, সব বাঙালির ঘরেই ওদের চেয়ারে জামা কাপড় মাস্ট। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি ভাবলাম আসলে ভিডিওটা শেষ করা হয়নি, তো শেষ করব বলেই আমি শুরু করলাম আবার ভিডিওটা এখন। তো ঠিক আছে, চলো বাই। আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো কারণে কোনো কিছু যদি ভালো লাগে, প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অন্তত তোমরা দিও, আর সাবস্ক্রাইব করতেও যেন ভুলো না। ওকে, টাটা, বাই।